আসসালামু আলাইকুম। ফার্ম ইন্ডাস্ট্রি বিডি থেকে কবির আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজ কয়েক শুক্রবার হলো আমি একটু ব্যস্ততার কারণে কিছু ভিডিও দিতে পারিনি, শুক্রবারের অফারের ভিডিওগুলোন। তো আজকে আমি আপনাদের সামনে আবার অফারের ভিডিও নিয়ে এসেছি। তবে আজকে আমার কবুতর যেগুলোন কবুতর দেখতেছেন সেগুলোন কবির পিজন লফট তথা আমার নয়, এগুলোন আমাদের এই কুড়িগ্রামের এক ছোট ভাইয়ের তার খামারের কবুতর। তো আসলে ছোট ভাই সবসময় আমার সঙ্গে খুব ভালো একটা যোগাযোগ রাখে। তো এই মতো অবস্থায় তার কিছু কবুতর সেল করার মতো আছে। তো আমি চিন্তা করলাম, তো মার্কেট প্রাইজের থেকে কিছু অবশ্যই তো শুক্রবারে কম দিতে হয়। তাকে বিষয়টা জানানোর পর সে এগ্রি করে যে হ্যাঁ অবশ্যই দেবো আমি। তো আসলে সবথেকে বিষয় হলো এটা হাটে বাজারের কবুতর তো নয়, এগুলো সব খামারের কবুতর, খামারের একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। আপনারা নির্দ্বিধায় যারা আমাকে বিশ্বাস করেন তারা অবশ্যই কবুতরগুলো নিতে পারেন। এবং সবথেকে বড় বিষয়টা হলো একদম রানিং কবুতরগুলোর প্রাইস আমি জানিয়ে দেব। এবং একদম সীমিত, যেটা না নিলেই নয়, সেই প্রাইজেই আপনারা ইনশাল্লাহ কবুতরগুলো কালেকশন করতে পারবেন। তো এখানে আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন যে একটা পোটার, এই পোটারটা রানিং অ্যালমন্ড পোটার। এইটার সাথে একটা বাচ্চাও গিফট করা হবে, এদেরই বাচ্চা। তো এই পেয়ারটা 8,000 টাকা ফিক্সড প্রাইস, সাথে একটা বাচ্চা ফ্রি দেওয়া হবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা টেলমার্ক, ইন্ডিয়ান টেলমার্ক। তো এইটার আসলে এটাও রানিং। তো অনেক চমৎকার একটা পেয়ার, আপনারা এই টেলমার্কটা নিতে পারবেন মাত্র 6,000 টাকায়। সেকেন্ড এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটা বিউটি হোমার, সাদা বিউটি হোমার পেয়ার, যেটা রানিং এবং ডিম বাচ্চা করা। আমি নিজেও এদের বেবি দেখেছিলাম, সেল করে দিয়েছিল। তো এই পেয়ারটা আপনারা নিতে পারবেন একদম ফিক্সড প্রাইস মাত্র 9,000 টাকায়। মার্কেটে এগুলোর প্রাইস অনেক উপরে আছে। এই আমি যে প্রাইসগুলো বলছি এগুলোর সব অফার প্রাইস, এগুলোর শুক্রবারের অফ। এবং এখানে একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্ডিয়ান ফ্যান্টেল, কালো কালারের রানিং, এবং এইটাও ডিম বাচ্চা ওকে করে। এটার পেয়ার পড়বে মাত্র 2,500 টাকা। এই পেয়ারগুলো আমি যে প্রাইসটা বললাম একদম একদম মার্কেটের সব থেকে কম মূল্যের, এবং আসলে প্রতিটি পেয়ারে ভালো, এবং এই প্রাইসগুলো ফিক্সড। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ছোটো ভাইয়ের। আপনারা যাদের আপনাদের পছন্দ হবে অবশ্যই ডাইরেক্ট সিয়াম নাম, তার সঙ্গে কথা বলবেন, কথা বলে আপনারা কবুতরগুলোর কালেকশন করবেন। তবে এতটুকুই আপনারা বিশ্বাস রাখতে পারেন যে আপনাদের টাকা বা আপনাদের কবুতর সব কিছুই খুব ভালোভাবে আপনাদের হাতে পৌঁছাবে ইনশাল্লাহ। তো আজকে আর নয়, আমি কবির আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।